দেখুন দাদরে মাছ, পার্শে মাছ, বড় বড় চিংড়ি, ভাঙন। দেখুন আমার এই কাকারা কিভাবে কষ্ট করে মাছ ধরে দেখুন সব। ঠিক আছে, কাকার মুখটা দেখুন, এটা আমার ভাইপো। ফোন নাম্বার দিয়ে দেবো, যদি কারোর আসার ইচ্ছা এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন এ বিকাশ পণ্ডিত মাছ ছাড়াচ্ছে। দেখুন এটা বিকাশ পণ্ডিত মাছ ছাড়াচ্ছে।